একদিন বাচ্চা তার বাবার সাথে খেলতেছিল, তখনই বাইরে থেকে একজন দরজা জোরে জোরে ধাক্কাচ্ছিল। বাবা বাইরে গিয়ে দরজা খুলতে এক মহিলাকে দেখতে পায়, আর তখনই ওই মহিলা লোকটিকে অনেক খারাপ খারাপ কথা আর গালি দিতে থাকে। এসব শুনে বাচ্চাটির অনেক রাগ উঠতে থাকে, কিন্তু সে বুঝতে পারে না কেন তার বাবা চুপচাপ বাইরে এই লোকটার খারাপ খারাপ কথা শুনছে। যখন ওই মহিলা সেখান থেকে চলে যায়, বাচ্চা তার বাবাকে বলে, বাবা তুমি ওই আন্টিকে কিছু বললে না কেন? আর তখনই বাবা ঘরের বাইরে থেকে একটা নোংরা ড্রেস নিয়ে আসে আর বলে, এটা পরে নাও। এবং মেয়ে বলে, আরে আমার পরিষ্কার ড্রেস থাকতে এই নোংরা ড্রেস কেন পরবো? আর তখনই লোকটি বলে, তাহলে দেখো কে কি বললো বলুক, আমার এই পরিষ্কার মুখে ওই খারাপ ভাষা কেন বের করব? যদি কোনো খারাপ লোক খারাপ গালি দেয় তাহলে সেটা এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিতে হয়।